হে গাইস, এখন প্রায় প্রত্যেকেই ফেসবুকে একটা প্রবলেম ফেস করছে। তো গাইস সেটা কি, আমরা সবাই আর কি আমাদের ফেসবুকে স্টোরি দিয়ে থাকি। তো এখানে আমরা বিভিন্ন রকম গানও অ্যাড করি। তো গাইস এখন এই গানগুলোতে জাস্ট কপিরাইট ক্লেম দেখাচ্ছে, মানে আমাদের এই গানগুলো আর বাজছে না। তোমার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে তোমরা তো জানো যে তোমরা কিরকম আর কি প্রবলেমটা ফেস করছো। তো এখানে প্রত্যেকটা গানে কপিরাইট ক্লেম দিচ্ছে না, দেখতে পাচ্ছ গাইস। এইখানে যে একটা গান আছে, তো এই গানটা তো আমার চলছে, দেখতে হবে গাইস, এই যে দর্শন রাওয়ালের গান। এরপরে দেখতে হবে গাইস, এখানে এই যে এখানে লেখা আছে যে কপিরাইট ক্লেম, মানে এই গানটি আমাদের মিউট করে দেওয়া হচ্ছে। জাস্ট 1 সেকেন্ড করে গানটা বাজছে আর গানটা বাজছে না। তো গাইস এই প্রবলেমটা প্রত্যেকের সাথেই হচ্ছে। এবং গাইস এই গানগুলো আমরা যখন অ্যাড করছি, কিছু কিছু গান আর কি বাজছে না এবং কিছু কিছু গান বাজছে। তো তোমরা এখন কি করতে পারো, সিম্পলি যে কোনো অ্যাপ থেকে ভিডিও ডাউনলোড করে তোমরা স্টোরি দিতে পারো। গাইস এই প্রবলেমটা কিছু সময় মতো চলবে, তারপরে এটা ঠিক হয়ে যাবে। তো এখানে আমি অনেক কিছু রিসার্চ করে দেখলাম তোমার জন্য যে এটা কীভাবে ঠিক করা যায়। তো গাইস এখানে এই প্রবলেমটা ঠিক করার কোনো রকমই আর কি অপশন দেওয়া হয়নি কো। তো গাইস এই প্রবলেমটা তোমাদের কিছুদিন হবে, তারপরে এটা ঠিক হয়ে যাবে, তার জন্য কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই। আর তোমরা অবশ্যই এখান থেকে গান ট্রাই করে থাকলে, তোমরা ভালো ভালো গান যদি এখানে খোঁজো, যদি এখানে গাইস প্রত্যেকটা গানেতে কপিরাইট দিয়ে নেই। এখানে দেখতে হবে গাইস, এখানে বিভিন্ন রকম গান আছে, কোনো কোনো গানে কপিরাইট দেওয়া হয়েছে এবং কোনো কোনো গানে কপিরাইট দেওয়া হয়নি। তো গাইস এটা জাস্ট একটা প্রবলেম, মানে ফেসবুক একটা প্রবলেম। তো ফেসবুক কিছু সময়ের মধ্যে এটা ঠিক করে দেবে, তার জন্য তোমাদের একদমই টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তোমাদের আমি আবারও দেখে যেতে হবে গাইস এখানে। তো গাইস এখানে কারো একার সাথে নয়, এখানে প্রত্যেকের সঙ্গেই হয়ে থাকে, দেখতে হবে গাইস। আমি তোমাদের দেখে দিচ্ছি এখানে, এই যে তো এখানে কিছু কিছু গান চলছে আর কিছু কিছু গান চলছে না, দেখতে হবে এখানে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো অ্যাপ থেকে বলে এগুলো চলছে। এই যেখানে একটা গান দেখতে হবে, এখানে এই গানটা মিউট হয়ে গেছে, চলবে না এখন। তো এরমভাবে অনেকই গান এই দেখতে হবে গাইজ এখানে। তো গাইজ প্রায় বেশিরভাগ গানই চলছে না এখন। তো এটা একটা প্রবলেম আর কি ফেসবুকে, তার জন্য তোমাদের কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো গাইজ এই ভিডিওটি বানানোর ছিল, তো গাইজ তোমাদের জন্য এই ভিডিওটি বানানোর ছিল যে তোমরা অনেকেই বুঝবে যে আমাদের ফেসবুকে কী প্রবলেম হলো বা কী হয়েছে। তো এগুলো কিছুই প্রবলেম হয়নি তোমাদের, জাস্ট একটা ফেসবুকের প্রবলেম। ফেসবুক এটা কিছুদিনের মধ্যে ঠিক করে দেবে। তো গাইজ ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর গাইজ তোমাদের বন্ধু বান্ধবকেও শেয়ার করবে বা বাড়ির লোককেও শেয়ার করবে, তারা যেন এই ভিডিওটি দেখে বুঝতে পারে যে না, এটা কোনো প্রবলেম নয়, জাস্ট এটা ফেসবুকের একটা প্রবলেম চলছে। ওকে, তো গাইজ এই ছিল ভিডিও। তো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।